কত অসুবিধা হলো তোমাদের? খেতে পাইনি স্যার, দেখবে চলুন 1 মাস স্কুলে ছেলে পুলে নিয়ে পড়ে আছি, একটা বাচ্চা ছেলে নিয়ে মিথ্যা কথা বলবো নি, ঠাকুরের কাছে মিথ্যা কথা বলে না, অন্য খেতে নাই। 1 মাস পরে আমরা তো জানি ওই তো স্কুলে 1 মাস পরে যে বাড়ি সব ডুবে গেছে। দেখবে চলুন, যাবো বাড়িটা দেখে আসবে চলুন। মিথ্যা কথা বললে তোমার নাম কি? সরস্বতী বেহারা, চলুন দেখবে আমার বাড়ি। যাবো আমাদের কি অবস্থা।